LM1875 স্টেরিও সার্কিট বোর্ড। এই সার্কিট বোর্ডের আজকে সাউন্ড টেস্ট করব এবং এটার সাথে স্পিকার বর্তমানে কানেক্ট আছে এই দুটি স্পিকার। আর প্রিঅ্যাম্প হিসেবে কানেক্ট থাকছে LM1036 এই আইসির প্রিঅ্যাম্প। এটা একটা মাল্টিফাংশনাল প্রিঅ্যাম্প, কিন্তু বর্তমানে স্টেরিও পারপাসে ব্যবহার করা হয়েছে। প্রিঅ্যাম্পের ইনপুট পিসির সাথে কানেক্ট করা আছে এবং প্রিঅ্যাম্পের আউটপুটটা বর্তমানে LM1875 এর সাথে কানেক্ট করা আছে। চলুন মিউজিক প্লে করে দেখি। আর মিউজিক প্লে করার আগে আরেকটা বিষয়, বর্তমানে এই মিউজিকটা কোনো রকম এডিটিং ছাড়া আপলোড করা হবে, যার জন্য ভিডিওতে কিছু সামান্য পরিমাণ নয়েজ থাকবে, যার জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। বর্তমানে এতটুকুই সাউন্ড টেস্ট করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।